আসসালামু আলাইকুম বন্ধুরা, কপিরাইট ফ্রি ফানি সাউন্ড ইফেক্ট আপনারা কোথা থেকে ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কপিরাইট ফ্রি ফানি সাউন্ড ইফেক্ট কোথা থেকে এবং কিভাবে ফ্রিতে আপনারা ডাউনলোড করতে পারবেন। আর সবচেয়ে ভালো বিষয় হলো আজকে আপনাদেরকে যে প্রসেসটা দেখাবো সেই প্রসেসে আপনি কিন্তু আনলিমিটেড অর্থাৎ যত খুশি ততই কিন্তু আপনি ফানি সাউন্ড ইফেক্ট সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তাই অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনিও এই কাজটাকে শিখতে পারবেন। তো বন্ধুরা চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করি। তো বন্ধুরা সবার প্রথমে আপনি কি করবেন, আপনাদের মোবাইলের যে গুগল প্লে স্টোর অ্যাপসটা রয়েছে সেটাকে আপনারা ওপেন করে নেবেন। তারপরে বন্ধুরা এখান থেকে আপনারা সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে আসার পর এবার এখান থেকে বন্ধুরা আপনারা নাইজেরিয়া কমেডি সাউন্ড ইফেক্ট লিখে সার্চ করবেন। তো এখান থেকে আমি বন্ধুরা নাইজেরিয়া কমেডি সাউন্ড ইফেক্ট লিখে সার্চ করে দিলাম, আপনারাও এখান থেকে সার্চ করবেন। তো সার্চ করার পর বন্ধুরা এই যে একটা অ্যাপ্লিকেশন আপনারা দেখতে পারতেছেন, এই অ্যাপ্লিকেশনটাকে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আর আমার কিন্তু এটা এখান থেকে ডাউনলোড করাই রয়েছে, এখান থেকে দেখুন আমার কিন্তু ডাউনলোড করা রয়েছে। আর এখান থেকে আরেকটা জিনিস দেখুন, এটা কিন্তু ব্যবহার করতে আসছে 1 মিলিয়ন প্লাস মানুষ কিন্তু এই সফটওয়্যার বা অ্যাপ্লিকেশনটা কিন্তু ব্যবহার করতেছে। তো আপনি এখান থেকে এটাকে ইনস্টল করবেন, করার পর বন্ধুরা এখান থেকে ওপেন করবেন। তো আমার যেহেতু ইনস্টল করা রয়েছে আমি এটাকে ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা ওপেন করার সাথে সাথে এখান থেকে দেখতে পারতেছেন অসংখ্য কিন্তু এখান থেকে যে ফানি সাউন্ড ইফেক্ট কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাবেন, যেগুলা কিন্তু আপনি দেখে কিন্তু এখান থেকে বন্ধুরা শেষ করতে পারবেন না। তো এখান থেকে দেখুন কত কিন্তু এখান থেকে যে ফানি সাউন্ড ইফেক্ট রয়েছে। তো এখান থেকে আপনাদেরকে আমি 2-3টা প্লে করে শোনাই যে আসলে এখানকার ফানি সাউন্ড ইফেক্ট গুলা কেমন হয়ে থাকে। তো বন্ধুরা দেখতেই পেলেন এখান থেকে কিন্তু অসংখ্য ফানি সাউন্ড ইফেক্ট রয়েছে, যেগুলাকে কিন্তু আপনারা ডাউনলোড করে কিন্তু আপনারা আপনাদের ভিডিওতে নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, যেগুলাতে কিন্তু জীবনেও কপিরাইট আসবে না। তো ডাউনলোড করার জন্য এখান থেকে কিন্তু আপনি যেটাকে ডাউনলোড করতে চান এটা ডান সাইডে যে এখান থেকে ডাউনলোড অপশন রয়েছে এটাতে ক্লিক করে কিন্তু আপনারা এটাকে ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা আশা করি এখান থেকে তো যে বিষয়টা ছিল এটা ক্লিয়ারলি বুঝে গেছেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে সামনে আবারও এরকম উপকারী বা মজার ভিডিও নিয়ে। খোদা হাফেজ।